नमस्कार आमी स्वप्ना आमार घरोया हेसेले आपनादेर जानाई स्वागत। आज के करे देखाबो धोका। तबे चलुन शुरू करा जाक। प्रथमे छोलार डालटाके आमी रात्रिरे भिजिए रेखेछिलाम। तारपरे छोलार डालगुलोके एकटा मिक्सिते निये तार मध्य काँचा लंका, नारकेल, नून, चीनी सब दिए मिक्सिते बेटे निয়েছিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হিং, জিরে ফোড়নটা দিয়ে তার মধ্যে আদা বাটা, একটু জিরে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে মশলাটাকে একটু কষে নিয়েছিলাম। মশলা কষে যাওয়ার পর ওই মশলার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। নেড়ে চেড়ে তার মধ্যে ওই বাটা ডালটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করলাম। তার আগে একটা থালার মধ্যে একটু ঘি দিয়ে থালাটাকে মেখে নিয়েছিলাম। ডোটা তৈরি হয়ে গেলে থালার মধ্যে ঢেলে দিয়েছিলাম। থালার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে চেপে চেপে সুন্দর একটা শেপ নিয়ে নিয়েছিলাম। তারপর ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। কেউ চৌকো করতে পারে, কেউ বরফি শেপও দিতে পারেন। একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে একটু নুন জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর কেটে রাখা ধোকাগুলোকে ওই ব্যাটারে ডুবিয়ে গ্যাসে বসানো তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নিয়েছি। সব ধোকাগুলো ভেজে তুলে নেওয়ার পর গ্যাসে আবার কড়াই বসিয়ে তাতে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আলু ছেড়ে দিয়েছি। আলু দেওয়ার পর একটু লবণ দিয়ে নিয়েছি। দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি ধনে বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কষে গেলে গরম জল একটু দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। তারপর যখন নাকি ঝোল ফুটে উঠলে তার মধ্যে ধোকাগুলো ছেড়ে দিয়েছি। ধোকাগুলো ছেড়ে দেওয়ার পরে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা আর একটু সামান্য চিনি দিয়ে ঝোলটাকে একটু ফুটতে উঠলেই নামিয়ে নেব। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ধোকার রান্নাটা হয়ে গেছে। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।